আমার এই যাত্রা হলো শুরু অগ কর্ণধার তোমারে করি নমস্কার মা ভৈবাণীর ভরসা নিয়ে জয় প্রলয়ঙ্কর বলে ধূমকেতুকে রথ করে আমার আজ নতুন পথে যাত্রা শুরু হলো আমার কর্ণধার আমি আমায় পথ দেখাবে আমার সত্য আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি নমস্কার করছি আমার সত্যকে যে পথ আমার সত্যের বিরোধী সে পথ ছাড়া আর কোনো পথেই আমার বিপথ নয় রাজ ভয় লোক ভয় কোনো ভয়েই আমায় বিপথে নিয়ে যাবে না আমি যদি সত্যি করে আমার সত্যকে চিনে থাকি আমার অন্তরে মিথ্যার ভয় না থাকে তাহলে বাইরের কোনো ভয়ই আমার কিছু করতে পারবে না যার ভিতরে ভয় সেই বাইরে ভয় পায় আমার বিশ্বাস যে নিজেকে চেনে তার আর কাউকে চিনতে বাকি থাকে না অতএব যে মিথ্যাকে চেনে সে মিছামিছি তাকে ভয়ও করে না যার মনে মিথ্যা সেই মিথ্যাকে ভয় করে নিজকে চিনলে মানুষের মনে আপনা আপনি এত বড় একটা জোর আসে যে সে আপন সত্য ছাড়া আর কারুক্ষে কুর্নি করে না অর্থাৎ কেউ তাকে ভয় দেখিয়ে পদানত রাখতে পারে না এই যে নিজেকে চেনা আপনার সত্যকে আপনার গুরু পথপ্রদর্শক কাণ্ডারি বলে জানা এটা দম্ভ নয় অহংকার নয় এটা আত্মকে চেনার সহজ স্বীকারোক্তি আর যদি এটাকে কেউ ভুল করে অহংকার বলে মনে করেন তবু এটা মন্দের ভালো অর্থাৎ মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো অনেক সময় খুব বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয় ওতে মানুষকে ক্রমেই ছোট করে ফেলে মাথা নিচু করে আনে ওরকম মেয়েলি বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক অনেক ভালো অতএব এই অভিশাপ রথের সারথীর স্পষ্ট কথা বলাটাকে কেউ যেন অহংকার বা স্পর্ধা বলে ভুল না করেন স্পষ্ট কথা বলায় একটা অবিনয় নিশ্চয় থাকে কিন্তু তাতে কষ্ট পাওয়াটা দুর্বলতা নিজকে চিনলে নিজের সত্যকেই নিজের কর্ণধার মনে জানলে নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসে এই স্বাবলম্বন এই নিজের উপর অটুট বিশ্বাস করতেই শেখাচ্ছিলেন মহাত্মা গান্ধীজি কিন্তু আমরা তার কথা বুঝলাম না আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগলাম গান্ধীজি আছেন এই পরাবলম্বনই আমাদের নিষ্ক্রিয় করে ফেললে একেই বলে সবচেয়ে বড় দাসত্ব অন্তরে যাদের এত গোলামির ভাব তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে এই আত্মনির্ভরতা যেদিন সত্যি সত্যিই আমাদের আসবে সেই দিনই আমরা স্বাধীন হব তার আগে কিছুতেই নয় নিজে নিষ্ক্রিয় থেকে অন্য একজন মহাপুরুষকে প্রাণপণে ভক্তি করলেই যদি দেশ উদ্ধার হয়ে যেত তাহলে এই তেত্রিশ কোটি দেবতার দেশ এতদিন পরাধীন থাকতো না আত্মকে চেনা নিজের সত্যকে নিজের ভগবান মনে করার দম্ভ আর যাই হোক ভণ্ডামি নয় এ দম্ভতে শির উঁচু করে পুরুষ করে মনে একটা ডোন্ট কেয়ার ভাব আনে আর যাদের এই তথাকথিত দম্ভ আছে শুধু তারাই অসাধ্য সাধন করতে পারবে এ ধূমকেতু ঝগড়া বিবাদ আনবে না তবে প্রলয় যদি আনে তাহলে সেটার জন্যে দায়ী ধূমকেতুর দেবতা সারথী নয় এদেশের নাড়িতে নাড়িতে অস্থিমজ্জায় যে পচন ধরেছে তাতে এর একেবারে ধ্বংস না হলে নতুন জাত গড়ে উঠবে না যার ভিত্তি পচে গেছে তাকে একদম উপড়ে ফেলে নতুন করে ভিত্তি না গাঁথলে তার ওপর ইমারত যতবার খাড়া করা যাবে ততবারই তা পড়ে যাবে প্রলয় আনার যে দুর্দম অসম সাহসিকতা ধূমকেতু যদি তা না আনতে পারে তবে তাতে অমঙ্গলের চেয়ে মঙ্গলই আনবে বেশি দেশের যারা শত্রু দেশের যা কিছু মিথ্যা ভণ্ডামি মেকি তা সব দূর করতে ধূমকেতু হবে আগুনের সম্মার্জনা ধূমকেতুর এমন গুরু বা এমন বিধাতা কেউ নেই যার খাতিরে সে সত্যকে অস্বীকার করে কারুর মিথ্যা বা ভণ্ডামিকে প্রশ্রয় দেবে ধূমকেতু যে দাসত্ব হতে সম্পূর্ণ মুক্ত ধূমকেতু দিনই কারুর বাণীকে বেদ বলে মেনে নেবে না যদি তার সত্যতা প্রাণে তার সাড়া না দেয় না বুঝে বোঝার ভণ্ডামি করে পাঁচজনের শ্রদ্ধা আর প্রশংসা পাবার লোভ ধূমকেতু দিনই করবে না ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায় কোনো ভুল করছি বুঝতে পারলেই আমি প্রাণ খুলে তা স্বীকার করে নেব কিন্তু না বুঝেও নয় ভয়েও নয় ভুল করছি বা করেছি বুঝেও শুধু জেদের খাতিরে বা গো বজায় রাখবার জন্যে ভুলটাকে ধরে থাকবো না তাহলে ধূমকেতুর আগুন সেই দিনই নিবে যাবে একমাত্র মিথ্যার জলই ধূমকেতু শিখাকে নিবাতে পারবে তাছাড়া ধূমকেতুকে কেউ নিবাতে পারবে না ধূমকেতু কোনো সাম্প্রদায়িক কাগজ নয় মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম হিন্দু মুসলমানের মিলনের অন্তরায় বা ফাঁকি কোনখানে তা দেখিয়ে দিয়ে এর গলত দূর করা এর অন্যতম উদ্দেশ্য মানুষে মানুষে যেখানে প্রাণের মিল আদত সত্যের মিল সেখানে ধর্মের বৈষম্য কোনো হিংসার দুশ্মনির ভাব আনে না যার নিজের ধর্মে বিশ্বাস আছে যে নিজের ধর্মের সত্যকে চিনেছে সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না দেশের পক্ষে যা মঙ্গলকর বা সত্য শুধু তাই লক্ষ্য করে এই আগুনের ঝান্ডা দুলিয়ে পথে বাহির হলাম জয় প্রলয়ঙ্কর